সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো সকলকে জানাই আমার নতুন ইউটিউব চ্যানেল গো রাইড অ্যান্ড ফ্লাই এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আসলে দর্শক, এই ভিডিওটি আজকে আপনাদেরকে করলাম। আসলে আমি নতুন সেট আপ করলাম, তো সেট আপের কারণে আসলে পরীক্ষামূলকভাবে ভিডিওটি বানাচ্ছি। আর এটি মূলত আসলে আমার বাসা থেকে আজকে আমি রেলগেটে যাচ্ছিলাম। তো রেলগেটে যাওয়ার সময় আমি চিন্তা ভাবনা করলাম যে যেহেতু আসলে নতুন সেট আপ নিলাম, তো একটা ভিডিও করলে কেমন হয়। তো বাসা থেকে বের হয়ে অলরেডি আমি রওনা দিয়ে দিচ্ছি, আর এই মুহূর্তে আসলে বন্ধ গেটের কাছাকাছি আছি। আর এখন তো আসলে সন্ধ্যা, আর এই রাস্তাটা এখনও কিন্তু পুরোপুরি ঠিক হয়নি। আশা করি খুব শীঘ্রই এই রাস্তাটা আমরা কমপ্লিট হয়ে যাবে, আমরা আসলে কমপ্লিট পেয়ে যাব। তো এই যে আমরা এখন বন্ধ গেটটা আসলে রেল ক্রসিং পার হচ্ছি। রেল ক্রসিং পার হওয়ার পরপরই কিন্তু আপনারা দেখতে পাবেন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটি ভিডিওটি আসলে কিন্তু করা ভোটের আগের দিন। তো রাস্তায় আসলে কিন্তু অনেক পুলিশ ছিল এবং অনেক পুলিশও দেখা যাচ্ছিল এবং অনেক মানে একটা থমথমে অবস্থা বিরাজ করতেছিল। তো যাই হোক, আমি কিন্তু চলে যাচ্ছি, অলরেডি রাজীব চত্বর পার হচ্ছি। রাজীব চত্বর থেকে সরাসরি আমরা আসলে এই মুহূর্তে কিন্তু বর্ণালী মোড়ে চলে যাব। তো জানি না আসলে ভিডিওটা কেমন হচ্ছে, তো আমি খুব শীঘ্রই আসলে যাচ্ছি এদিকে যেখানে আসলে ট্যুর দেওয়া যায়। তো আমি আসলে ট্যুর দেওয়ার জন্য খুব শীঘ্রই আসলে বের হয়ে যাব। তো দর্শক, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর এই মুহূর্তে কিন্তু আসলে বর্ণালী মোড় চলে এসেছি। বর্ণালী মোড়টা একটু সাধারণত সবসময় একটু গ্যাঞ্জাম থাকে, মানে গ্যাঞ্জাম বলতে কি আমাদের রাজশাহীতে তো আসলে ঢাকার মতো গ্যাঞ্জাম হয় না। তো যতটুকু আর কি দেখলাম, এটাই আমাদের কাছে অনেক বড় আর কি জ্যামের মতো আর কি অবস্থা মনে হয়। ঢাকা থাকলে তো এটা বিশাল কিছু, অনেক কিছু আর কি। তো যাই হোক, আমি খুব দ্রুত আসলে যাওয়ার চেষ্টা করতেছি রেলগেটে। আর রেলগেটে যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে যে কি, এক ভাই আসছে আমার সাথে দেখা করার জন্য। তো এসে আমাকে ফোন দিছিল যে ভাই আমি আসছি, আপনার সঙ্গে একটু দেখা করব। তো আমি আসলে চেষ্টা করতেছি একটু দ্রুত যাওয়ার। তো আমি আসলে ঘুমাইছিলাম, দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি একটু ঘুমাইছিলাম। তো ঘুম থেকে উঠে আর কি তাড়াতাড়ি করে আর কি আমি চলে যাচ্ছি আর কি। তো যাই হোক, ভাইয়ের সঙ্গে আমরা দেখা করবো, আর আমরা রাস্তার আপনাদেরকে ভিউ দেখাই দিচ্ছি। তো খুব শীঘ্রই কিন্তু আপনারা দেখতে পাবেন। আর রাজশাহী থেকে আমি আসলে যেখানে ট্যুর দিই না কেন, তো সেখানে আসলে ভিডিও বানানোর আপনাদের জন্য চেষ্টা করব। আর ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর পুরো ভিডিওটি আপনারা অবশ্যই দেখতে থাকুন। আর অবশ্যই কখনো কাটবেন না, ভিডিও না কেটে অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ এই মুহূর্তে আমার ওয়াচ টাইমের অনেক দরকার। তো অবশ্যই আমাকে সবাই সাপোর্ট দেবেন। তো যাই হোক দর্শক, আপনার ভিডিওটি দেখতে থাকুন। আর এই মধ্যে আমি রেলগেটের কাছাকাছি চলে আসছি, নগর ভবন আর কি পার হচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।